আসসালামু আলাইকুম। ইমুতে প্রায় সময় আমরা দেখি যে আমাদের যে কোনো একটা ভয়েস শুনতে গেলে এরকম সাউন্ড হয় না, এই কানের চিহ্নটা আসে। তো এই জিনিসটারই সমাধান আজকে দেখাবো আপনাদের, কিভাবে এটা সমাধান করবেন। এই যে কোনো ভয়েস অন করলেই সাউন্ড আসতেছে না, শুধু এই কানের চিহ্নটা আসতেছে, লেখা সুইচ টু ইয়ারফোন। তো এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন খুব সহজে। ওই আমরা আমাদের যে ভয়েস আছে, এই ভয়েসের মধ্যে এই যে দেখতেছেন সাউন্ড বাড়ালে কমালেও সাউন্ড আসতেছে না। তো আমরা এই ইয়ার মধ্যে যে আমাদের ভয়েসগুলো আছে, আপনার এই ভয়েসের মধ্যে চাপ দিয়ে ধরে রাখবেন। ভয়েসের মধ্যে চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পর তারপর উপরে যে এই যে স্পিকার চিহ্নটা, এই স্পিকার চিহ্নের মধ্যে একটা টাচ করে দিবেন। এই যে সুইচ টু লাউড স্পিকার ঠিক হয়ে গেল। এভাবেই আপনারা আপনাদের এই সমস্যাটা সমাধান করে নেবেন। এই যে এখন ফুল সাউন্ড হচ্ছে, সমস্যাটা সমাধান হয়ে গিয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।